আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এটা একটা 21 ইঞ্চি টিভি। তো এটার প্রবলেমটা দেখুন, আপনারা ডিসপ্লেতে দেখলে বুঝতে পারবেন, তারপরে আমি বলবো। তো বন্ধুরা, এটা ওয়েস্টার্ন টিভি। তো টিভি যেই নামেরই হোক না কেন, টিভি সার্কিটটা দেখতে হবে অরিজিনাল না চায়না, ঠিক আছে। তো বন্ধুরা, এটা আমরা খুলে দেখব এটার কি প্রবলেম। তো বন্ধুরা, প্রথম তো আমরা প্রবলেম একটা দেখতে পাচ্ছি, এটা ভার্টিক্যাল লাইনের প্রবলেম। এভাবে দাগ থাকলে এটা ভার্টিক্যাল লাইনের প্রবলেম হয়। এটা সময়তে ফুল স্ক্রিন হয়ে যাচ্ছে, আবার সময়তে একটা চিকন দাগ পড়ে থাকতেছে। তো এখন আমরা দেখব যে এর ভোল্টেজগুলো ঠিক আছে কি, এটা আইসি থেকে হচ্ছে না ক্যাপাসিটার পাশে কোনো কিছু নষ্ট আছে, এগুলো আমাদের দেখতে হবে, ঠিক আছে। সবার প্রথমে কভারটা খোলার পরে আপনারা যেটা করবেন, সবার প্রথমে কি কেবল ডিসকানেক্ট করবেন। তো বন্ধুরা, সার্কিটটি দেখতে তো খুব নতুন দেখা যাচ্ছে, দেখুন বন্ধুরা, সার্কিটটি নতুন দেখা যাচ্ছে। তো নতুন আর পুরনো নিয়ে কথা না, যখন নষ্ট হবে জিনিস তখন নষ্টই হবে। তো বন্ধুরা, সবার প্রথমে এই পাওয়ার কর্ডটি এটা খুললাম, তারপরে ডিগাজিং কয়েল পিটিসির পাশে যেটা আছে ডিগাজিং কয়েল খুললাম, ডিসকানেক্ট করলাম। তারপরে এখানে দুইটা স্পিকারের লাইন আছে, দুই সাইডে দুইটা স্পিকারের লাইন খুললাম। তো কিবোর্ডের লাইন খুললাম, তারপরে সেন্সারের লাইন। তো বন্ধুরা, এগুলা সব খোলার কারণ হচ্ছে সার্কিটটা উল্টো করে নিয়ে আমাদের কাজ করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে শুধু এখন আমাদের এক্সট্রা একটা এসি কট লাগাবো, লাগিয়ে তারপরে সিরিজ লাইনে দিয়ে চেক করব ভোল্টেজগুলো মেপে, ঠিক আছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে সার্কিটে কোনো কাজ করা নেই, দেখা যাচ্ছে একেবারে নতুন সার্কিট। তো বন্ধুরা দেখুন, এখন আমরা ভোল্টেজগুলো মাপ দেব যে ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কি না, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের এরকম প্রবলেম আসলে আপনারা কিভাবে বুঝবেন যে আগে প্রবলেমটা কোথায়। সবার প্রথমে ভোল্টেজ মাপার আগে আরেকটা কাজ আছে, আমি এটা আপনাদের দেখাই। তো বন্ধুরা, এখানে দেখুন, সবাই প্রথমে খেয়াল করবেন যে এখানকার কোনো ক্যাপাসিটার ফুলে গেছে কি, ঠিক আছে। যে 27 ভোল্টের লাইন যেটা গেছে এখান থেকে দেখুন, সি 563 নাম্বার পয়েন্ট, দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, কোনটা ভার্টিক্যাল লাইনের কোনটা কি বৃত্তান্ত, এটা হচ্ছে ডায়াগ্রাম নিয়ে আমার আলোচনা করা হয়েছে 17 নাম্বার পার্টে। তো বন্ধুরা দেখুন বন্ধুরা, এখান থেকে এই ক্যাপাসিটারগুলো দেখবেন যে ফোলা আছে কি না, ঠিক আছে বন্ধুরা। তো আমার নজরে পড়েছে, দেখুন একটা ক্যাপাসিটার ফোলা দেখা যাচ্ছে, ঠিক আছে বন্ধুরা। এই ক্যাপাসিটারটি দেখুন, দেখতে পাচ্ছেন এটা ফুলে গেছে। এটা নাম্বার হচ্ছে 25 ভোল্ট 1000 ইউএফ, ঠিক আছে। তো এইরকম প্রবলেমগুলো আসে কারণ ক্যাপাসিটারগুলো নষ্ট থাকতে পারে, আর ভার্টিক্যাল আইসিও নষ্ট হতে পারে, সময়তে চলবে সময়তে চলবে না। তো সেই ক্ষেত্রে আগে ভোল্টেজগুলো মাপার আগে ক্যাপাসিটারে একটা নষ্ট পাইছি, আগে ক্যাপাসিটার যেটা ফুলে গেছে ওইটা আগে পরিবর্তন করতে হবে, ঠিক আছে। এটা ফুলা দেখলেই পরিবর্তন করে দেবেন, কোনো কথা হবে না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা না বলে কাজ শুরু করি। আপনাদের বোঝানোর জন্যই দুই একটা কথা বলতে হয়। তো অনেকের কমেন্ট অনুযায়ী আমি ভিডিওগুলো করতেছি। অনেক ভাই কমেন্ট করতেছে, ভাই প্র্যাকটিক্যাল কাজ করে দেখান, আপনার ভিডিওগুলো ভালো লাগে, প্র্যাকটিক্যাল কাজ করে দেখান, আপনার কাছ থেকে শিখতে ভালো লাগে। এজন্যই আপনাদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করি, শেখানোর উদ্দেশ্যই। তো বন্ধুরা, প্রথমে আমরা ক্যাপাসিটরগুলো চেক, এখানে ভোল্টেজ মেপে দেখতে পারি, তারপরে ক্যাপাসিটার আমার প্রবলেম দেখতে পাইছি, এটা আগে চেঞ্জ করব, ঠিক আছে। তো বন্ধুরা, টিভি রিপেয়ারিং ক্লাস পার্ট 14-র ভিতরে 14 নাম্বার পার্টের ভিতরে আমি ডায়াগ্রাম সিস্টেমে আলোচনা করা হয়েছে, যারা দেখেন নাই অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। তো বন্ধুরা দেখুন, এখানে যে 25 ভোল্টের ক্যাপাসিটার এটা নষ্ট হয়ে যাওয়ার কারণে টপ রিটেস লাইন দেখা যাবে। তো বন্ধুরা, সেরকমই আমরা দেখতে পেলাম অনেকগুলা দুইটা দাগ হচ্ছে, একবার বড় হচ্ছে একবার ছোট হচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা এই ক্যাপাসিটারটি চেঞ্জ করব। তো বন্ধুরা আপনারা বুঝবেন কি করে, যদি ক্যাপাসিটার এটা ফোলা নাও থাকে সেক্ষেত্রে
ক্যাপাসিটার যদি ফোলা নাও থাকে সেক্ষেত্রে এখানে আপনার ভোল্টেজগুলো সব অ্যাকুরেট দেখাবে, ঠিক আছে। এখানে আমি মাপলাম। তো বন্ধুরা এখানে যে দ্বিতীয় নাম্বার পিনে 26 ভোল্ট, তো এখানে 26 ভোল্ট ঠিক আছে। আর 6 নাম্বার পিনে যেটা আউটপুট হচ্ছে 35 আপনার 6 নাম্বার পিনের ভিতরে যে ক্যাপাসিটারের ওখানে 26 ভোল্ট থাকার কথা সেখানেও আছে। তো বন্ধুরা দেখুন এখন প্রবলেমটা হচ্ছে আপনাদের বুঝতে হবে ভোল্টেজ এক্ষেত্রে সব ঠিক থাকবে। যদি এরকম প্রবলেম হয়, ভোল্টেজ যদি ঠিক থাকে তখন ক্যাপাসিটারগুলা চেঞ্জ করতে হয়, ঠিক আছে। আর এখন আপনারা যদি যতই ভোল্টেজ দেখেন অ্যাকুরেট আছে, আইসি পরিবর্তন করে দেন, প্রবলেমগুলো একই থাকবে। তো আইসিটা ভালো কি খারাপ এটা বোঝার কারণ হচ্ছে এই আইসির যে পয়েন্টগুলো আছে এখানে এরকম করে একটা আঙুল দিয়ে এরকম টাচ করতে হবে হালকা হালকা করে, ঠিক আছে। টাচ করার ক্ষেত্রে স্ক্রিনে কি ডিফেক্টগুলো মানে স্ক্রিনে কিভাবে বোঝা যায় যে কিভাবে বুঝবেন যে আইসি ভালো আছে কি। তো বন্ধুরা দেখুন স্ক্রিনে প্রবলেমটা দেখুন। আমি এখন হাত দিচ্ছি আইসির ভিতরে। তো বন্ধুরা দেখুন আইসির ভিতরে হাত দিলে এরকম হালকা করে লাফাবে, ঠিক আছে। বন্ধুরা দেখুন আমি এখানে আইসির ভিতরে হাত দেওয়ার কারণে আমার স্ক্রিনে এরকম ছোট যে ভার্টিক্যালের দাগটা আছে ওই দাগগুলো একটু অনেকগুলো দাগ দেখা যাবে, সেক্ষেত্রে আইসিটা ভালো আছে। তো বন্ধুরা জিনিসটা আপনাদের আশা করি বোঝাতে পারলাম। যদি এরকম হাত দেওয়ার ক্ষেত্রে এরকম দাগগুলো আসে, তো দেখুন এরকম হাত দেওয়ার ক্ষেত্রে আসে, সেক্ষেত্রে মনে করবেন যে সার্কিটের আইসিটি ভালো আছে, ঠিক আছে। 78040 আইসিটি ভালো আছে। তো বন্ধুরা আমরা এখন টিভির লাইনটি অফ করব, পাওয়ারটি অফ করব। তো সেক্ষেত্রে আমাদের 110 ভোল্টের লাইনগুলো আমাদের মাপার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আমাদের প্রবলেম হয়েছে ভার্টিক্যাল সেকশনের ভোল্টেজটাই মেপে দেখবেন আপনারা। আর আইসির ভিতরে হাত দিয়ে দেখবেন যে পুরো স্ক্রিন হচ্ছে কি না। তো বন্ধুরা এখন আমরা ক্যাপাসিটার এখানে 35 ভোল্টের আছে একটা, এটা চেঞ্জ করতে পারবো। তারপরে আছে 25 ভোল্টের, এটাও চেঞ্জ করতে পারবো, ঠিক আছে। তো প্রথমে একটা যেটা আমরা ফোলা টের পাইছি এটা আগে চেঞ্জ করব। তো বন্ধুরা এরকম সাকারের মাধ্যমে আপনারা এই রাংগুলো পরিষ্কার করবেন, বিরাশ দিয়ে না। বিরাশ দিয়ে পরিষ্কার করলে প্রিন্টগুলো নষ্ট হয়ে যায়। তো অবশ্যই যাতে প্রিন্টগুলো নষ্ট না হয় সেদিকে লক্ষ্য করে এগুলো পরিষ্কার করবেন, এই কাজ করবেন, ঠিক আছে বন্ধুরা। তো সাকার এই চাইতে বড় একটা পাওয়া যায়, ঠিক আছে। আপনারা চাইলে একটু বড় সাকারও কিনে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন আমি এখন ক্যাপাসিটরটি খুলব। তো দেখুন বন্ধুরা আপনাদের দেখাই জিনিসটা। এখন আমি খুললাম এটা 25 ভোল্ট 1000 ইউএফ, ঠিক আছে বন্ধুরা। দেখুন এটা ফুলে গেছে, এখানে 25 ভোল্টের লাগালে হবে, আপনারা দেখুন। তো বন্ধুরা আমি এখানে ক্যাপাসিটরগুলো খুঁজলাম, আমার কাছে যেগুলো রয়েছে এখানে 35 ভোল্টের ক্যাপাসিটর রয়েছে। 25 ভোল্টের ক্যাপাসিটর আমি খুঁজে পাচ্ছি না। তো বন্ধুরা ফুরাই গেছে। তো এখানে আমরা 35 ভোল্টেরটাও লাগাতে পারবো। তো বন্ধুরা দেখুন এখানে আমার 25 ভোল্ট বাই 35 ভোল্ট দেওয়া আছে, ঠিক আছে। এজন্য আমরা এখন 35 ভোল্টেরটাও লাগাতে পারবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন আমি এখন এটা 35 ভোল্টের লাগিয়ে দেখব ওকে হয় কি। তো বন্ধুরা ক্যাপাসিটর লাগানোর সময় অবশ্যই পজিটিভ আর নেগেটিভগুলো দেখে লাগাবেন। এখানে যে একটা সাদা দাগ আছে এটা নেগেটিভ, তো এইখানে নেগেটিভ এখানে এই পাশে আর পজিটিভ ওই পাশে, এখানে প্লাস মাইনাস লেখা আছে। আর এখানে বড়টা হচ্ছে প্লাস, ছোটটা মাইনাস। তারপরে এখানে সার্কিটের ডায়াগ্রাম আঁকানো আছে দেখুন বন্ধুরা। মাইনাস যেটা ওই পাশে একটা সাদা দাগ আছে, এটা পজিটিভ প্লাস। তো বন্ধুরা দেখুন এইভাবে ধরে এইটা যদি আপনারা ভুল লাগান সেক্ষেত্রে ক্যাপাসিটরটি সাথে সাথে বাস্ট হয়ে যেতে পারে, ঠিক আছে বন্ধুরা। তো দেখুন আমি ক্যাপাসিটরটি লাগানো হয়ে গেছে।
এখন আমি এই পাশে সোল্ডারিং করে দেব। তো অনেকে আমার প্র্যাকটিক্যাল ভিডিওগুলো দেখতে চায়। তো বন্ধুরা, কাজ কামের জন্য সেরকম ভিডিও করে দিতে পারি না। তো দুই একটা টিভি যখন রেখে দেই সেক্ষেত্রে সেই টিভিগুলো একটু দেখাতে পারি, কারণ যাদের টিভি তাদের সামনে তো আর ভিডিও করা সম্ভব না, কাজ থাকে এজন্য। তো বন্ধুরা, আমি নিয়মিত চাইবো আপনাদের কিছু না কিছু সম্পূর্ণ কাজ শেখানোর একটা দেখাবো, কাজ প্র্যাকটিক্যালি দেখাবো আপনাদের। ঠিক আছে বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন, নিয়মিত আপনারা ভিডিওগুলো পাবেন। তো বন্ধুরা, আমি প্রথমে একটা ক্যাপাসিটর চেঞ্জ করলাম, এখানে আর কোনো ক্যাপাসিটর নষ্ট পাচ্ছি না। এক্ষেত্রে আমরা এখন একটু লাইন দিয়ে দেখব কি কন্ডিশন স্ক্রিনের। ঠিক আছে, তো বন্ধুরা দেখুন স্ক্রিনে পুরো স্ক্রিন চলে আসছে। দেখুন বন্ধুরা, তো এবি মোডে রয়েছে, এই জন্য এখন ডিশ লাইন দিলে চলবে না, রিমোট থেকে এবি ফাংশন দিলে চলবে। তো বন্ধুরা দেখুন সিরিজের লোড ঠিক আছে। তো বন্ধুরা, আমি আবার পুরো স্ক্রিনে আমি প্লাগটা খুলে আবার লাগিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি পাওয়ারটি অন করলাম, দেখুন বন্ধুরা পুরো স্ক্রিন চলে আসছে। তো বন্ধুরা দেখুন, এই টিভির এখানে চালু হওয়ার পরে কোনো নাম আসে নাই। তো এটা আমি সেটিং থেকে গিয়ে নামটা লিখে দেব। তো এই টিভির নামটাই লিখে দেব। এটা আমার মনে হচ্ছে কোনো এক মেকার ভাই এটা নতুন সার্কিট লাগিয়ে দিয়েছে, এজন্য এখানে এখনও নাম শো করে নেই। ঠিক আছে, এটা আমি লিখে দেব। তো কিভাবে নাম লিখতে হয় এ বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা না জানলে দেখে আসবেন, দেখে শিখে নেবেন। তো বন্ধুরা, আমরা একটু ছবি দিয়ে দেখি, আপনাদের পুরো স্ক্রিনটা একটু দেখাই দেই, তারপরে এখন ভিডিও লং হয়ে যাবে। তো বন্ধুরা, ভার্টিক্যাল প্রবলেম ছিল, এটা ওকে হয়ে গেছে। ধন্যবাদ বন্ধুরা আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। থ্যাংকস ফর ওয়াচিং, প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল, প্রেস দ্য বেল আইকন।